হাই ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ মিনি ব্লগ। সো আজকের এই ব্লগটাকে স্টার্ট করলাম এরকম রেনি অ্যান্ড ডার্ক ওয়েদার দিয়েই। তো আমি লিখে নিয়েছিলাম এখানে টু ডু লিস্ট, যার মধ্যে অলরেডি দুটো কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ এই ব্লগটাকে স্টার্ট করেছিলাম ওই 11:30 নাগাদ আর আমি উঠেছিলাম ওই 8টার সময়। তো এই কারণেই দুটো টাস্ক অলরেডি কমপ্লিট করা হয়ে গেছিলো। অ্যান্ড এখানে পড়ছি জিওগ্রাফি চ্যাপ্টার নাম্বার 9টাকে, কারণ ওইটা আমি স্টার্ট করেছিলাম, তো এই জন্যই ওটাকে আমি রিভাইজ করছিলাম, কারণ আমার মনে হলো যে এখন একটু ফ্রি আছি আমি, আর এমনিতে এখন মোবাইল ঘাঁটতাম, তো এই কারণে রিভাইজ করছিলাম এখন আমি। অ্যান্ড বাইরে তাকিয়ে দেখলাম যে বৃষ্টি আরও জোরে পড়তে লাগলো। অ্যান্ড আমি এখানে পড়ছিলাম জিওগ্রাফি চ্যাপ্টার নাম্বার 9-এর ব্রড কোয়েশ্চেন। মানে বলতে গেলে আমি চ্যাপ্টার নাম্বার 9টাকে ফুললি কমপ্লিট করে রাখার চেষ্টা করছিলাম, যাতে এক্সামের সময় আমার কোনো চিন্তা বোধ না হয়, যেন এক্সামটাকে ভালোভাবে দিতে পারি। তো এই কারণে আমি আগে থেকেই চ্যাপ্টারটাকে ফুল কমপ্লিট করে রাখার চেষ্টা করছিলাম। তো এই কারণে এখানে ব্রড কোয়েশ্চেন এবং সমস্ত মার্কস 2, 3 অ্যান্ড 5 মার্কস প্লাস শর্ট কোয়েশ্চেনগুলোকে পড়ছিলাম। সো দিস ইজ ফর টুডেজ ভিডিও অ্যান্ড বাই।